তো বন্ধুরা 5টা সিএকুড়ি মেশিন আছে, 2 পিস। চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে বন্ধুদের সামনে নিয়ে এসেছি আবার একটা নতুন পপের সেটআপ। এই সেটআপটা আমার চ্যানেলে প্রথম, তো বন্ধুরা ফুল ভিডিও দেখুন, তাহলে সেটআপ সম্বন্ধে একটা আইডিয়া আমি তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে সাউন্ড প্লাস, এটা হচ্ছে নিউ সাউন্ড প্লাস। তো দেখতে পাচ্ছেন পপ বেস এবং 4 মিড, একটা সুন্দর সেটআপ। আর লুকিং তো হেভি লাগছে। তো অনেকটা বিকাল হয়ে গেছে, আজকে গারুয়াতে আছি আর পুরো রোডে মানে রোড ছাড়াই সেটআপ কন্টিনিউ অনেকগুলো ভিডিও বানাচ্ছি, তো একটু টায়ার্ড হয়ে পড়েছি। তো বন্ধুরা দেখুন এই যে নিউ সাউন্ড প্লাস সেটআপটা একদম পপ বেস দেওয়া আছে। আর কি কি মেশিন আছে তো দেখুন, এখানে রয়েছে সিএকুড়ি 1টা 2টো 3টে, আর ওইদিকে এভিএক্স আছে না, 3 দিয়ে 5টা। তো বন্ধুরা 5টা সিএকুড়ি মেশিন আছে, আর এভিএক্স 7000 আছে 2 পিস, অর্থাৎ 8টা রয়েছে। 8টা বক্সের জন্য 8টাই মেশিন লাগে, 8টাতেই কানেকশন আছে, তাই তো? ঠিক আছে। আর কম্পিটিশন জন্য 10। আর নিউ সাউন্ড প্লাস এটা কোথায় সেটা? হ্যাঁ, করন্দা, মানে কোন ডিস্ট্রিক্ট? মানিসদা, তাই তো? মানিসদা। তো নাম্বারটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা এই নিউ সাউন্ড প্লাস যদি সেটআপকে ভাড়া করেন, এই নাম্বারে দাদা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো ঠিক আছে, আপনি ভালো করে বাজান। এই হচ্ছে কার্ড, দেখে নিন, নিউ সাউন্ড প্লাস মিউজিক। তো এই কার্ড ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই সেটআপটাকে বুক করবেন এই নাম্বারে ফোন করে। ঠিক আছে, আসলাম।